হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি প্রণতি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটা জায়গা যাব বলে। তো ইয়েস, আজ সারা রাতের প্রচুর জার্নি। তো চলো সঙ্গে থাকো। দুর্গাপুর স্টেশন থেকে আমরা ট্রেনে চেপে গেছিলাম। বাঁকুড়া থেকে দুর্গাপুর আসছি, দুর্গাপুর থেকে হাওড়া যাব। তো ইয়েস, ট্রেনে করে চলে এসেছি হাওড়া। তখন ওই যে 11টা 18 20 বাজে। দেন উবের করে চলে যাই মেদির বাড়ি। মেজদির বাড়ির থেকে যাব আজকে হচ্ছে বড়দির বাড়ি, মুম্বাই। তো ইয়েস, আমার যেহেতু 6:20 সকালে ফ্লাইট ছিল, তাই রাতে আমি মেয়েদের কাছে স্টে করে গেছিলাম। তো দেন সকালে আমি চলে এসি, আবার উবের করে ক্যাব করে চলে আসি এয়ারপোর্টে চেক ইন করে। আমার কাছে অনেক টাইম ছিল, তো তাই আমি একটু বসে বসে ল্যাদ খাচ্ছিলাম আর ভিডিও ছবি তুলছিলাম। দেন আমরা বোর্ডিং করে চলে যাই ফ্লাইটে। আর তারপরে টান টান একটা ঘুম, আর নিয়েছি সুন্দর সুন্দর কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ইয়েস, তারপরে একটা সুন্দর ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো ইয়েস, এই সুন্দর টাইম ল্যাপসটা নেওয়ার পর আমি ল্যান্ড করে যাই। আর লাগেজ নিয়ে আমি একটু বাইরে বসেছিলাম। একটা সুন্দর ক্যাফেটেরিয়া ছিল এই জায়গাটায়। তো তারপরে প্রকাশ দা আমাকে নিতে চলে আসে, আর আমি গাড়িতে করে বাড়ির দিকে রওনা দিই। তো আজকের ভিডিও এ পর্যন্তই। বড় ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, সঙ্গে থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।